সন্ধ্যা। উপস্থিত সকল প্রিয় দর্শক শ্রোতাজনকে জানাই স্বাগত। নমস্কার, শুভ সন্ধ্যা। আমি জানাই আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা যে অনেক কাজ অ্যাডজাস্ট করে আসতে হয়, বুঝতে পারি একটা রোববারের সন্ধে, তাও যে আপনারা সবাই এসেছেন এই জন্য আমাদের পক্ষ থেকে আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আজ আমাদের এই দ্বৈত অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলনের আগে সলতে পাকানোর যে গোড়ার কথা সেটা একটু বলে নিই। বছর দশেক আগে 2013-তে সুরঝঙ্কার আয়োজিত 22শে শ্রাবণের অনুষ্ঠানে ভাষ্যপাঠ সেরে অনুষ্ঠান শেষে মঞ্চ থেকে নামা মাত্রই এক তরুণ উদ্গ্রীব হয়ে আমার সাথে আলাপ করার জন্য এগিয়ে এলো। আমাদের পরিচয়ের সেই শুরু। অচিরেই ধরা পড়ল তার সঙ্গীত প্রেমের কথা, যার কেন্দ্রস্থলে রবীন্দ্রনাথ। সেই সূত্রেই তৈরি হলো প্রাণের সম অনুরণন। তারপর স্বাভাবিকভাবেই একসঙ্গে গত 10 বছরে বহু আড্ডা, আলাপ, আলোচনা, অনুষ্ঠান, যা থেকে আজ তৈরি হয়েছে দিদি ভাইয়ের এক পরম আন্তরিক সম্পর্ক। শ্রী ইরাবান হালদার। অনেক ধন্যবাদ শর্মিলাদি। সেই থেকে শুরু, তারপরে শর্মিলাদির সঙ্গে কাজ করার সূত্রে তার নৃত্যশিল্পী, বাচিক শিল্পী, নাট্যকর্মী ইত্যাদি নানা রকম অভিধার বাইরেও তাকে বারবার পেয়েছি এক দক্ষ সংগঠক রূপে। কিন্তু যেটা আমার বিশেষ করে বলার, যে আমাদের এই যোগসূত্রটিতে যিনি একদম স্থির হয়ে আছেন, তিনি এই পেছন থেকে আমাদের আগলে রেখেছেন, তিনি রবীন্দ্রনাথ। একদম তাই। আমাদের আজকের এই অনুষ্ঠানের ভাবনা যখন একটু একটু করে দানা বাঁধতে থাকলো, সঙ্গীত আবহ সৃষ্টির জন্য প্রথমেই যার কথা মনে হলো, তিনি আমাদের এক ডাকেই উৎসাহের সাথে সাড়া দিয়ে স্বীকৃতি জানালেন। তাকে আমাদের মাঝে পেয়ে আমরা অভিভূত। যার জন্ম, বড় হয়ে ওঠা কলকাতার বেহালা অঞ্চলে। ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি সমান একাগ্রতা ছিল রবীন্দ্রসঙ্গীত শিক্ষা এবং চর্চায়। তালিম নিয়েছেন গুরু শ্রী সিদ্ধেশ্বর মুখোপাধ্যায়ের কাছে। কলকাতা আকাশবাণীর বিহাই শিল্পীও তিনি। রবীন্দ্রসঙ্গীত সংকলন গীতবিতানের প্রায় বেশিরভাগ গানেরই আবহ সৃষ্টির কাজ রয়েছে তাঁর। প্রথিতযশা, নবীন, প্রবীণ প্রায় সব রবীন্দ্রসঙ্গীত শিল্পীর সাথেই যন্ত্রানুষঙ্গের অভিজ্ঞতা রয়েছে তার। নেশা ও পেশা যার সঙ্গীতের আবহ এবং মূর্ছনা সৃষ্টি। আমাদের অনুষ্ঠানে আজ আবহ সংরচনা করবেন পরম রবীন্দ্র অনুরাগী, কলকাতার স্বনামধন্য কিবোর্ড শিল্পী শ্রী সুরজিৎ দাস। This evening we have Shri Akshay Shevade with us, who needs no introduction to the music lovers of Pune and beyond. At a very young age, he has accomplished his asana as an eminent tabla player in the hearts of all who are into classical and semi-classical music. He is one of the prominent disciples of Guru Pandit Shri Ramdas Palsuleji. Shri Akshay Shevade will be honoring us playing the Tala instruments this evening. Shri Akshay Shevade. আমরা যারা রবীন্দ্র অনুরাগী, আমাদের প্রতি মুহূর্তের যাপনে রয়েছেন তিনি। তাই আমি ও ইরাবান যখন এই অনুষ্ঠানের কথা ভাবতে শুরু করেছিলাম, তখন একটা কথা ভেবেছিলাম যে কোনো নির্দিষ্ট বিশেষভাবে চিহ্নিত দিনে অনুষ্ঠান না করে একদম সাধারণ কোনো দিনে করব, যা রবীন্দ্র মনন ভাবনার প্রতিফলনে হয়ে উঠবে বিশেষ। আমি আরেকটু যোগ করি। সময়টা গত অতিমারি ঝড়ের মাঝামাঝি। আমি তখন ছিলাম রায়পুরে, ছত্তিশগড়ে। তার চেয়ে অন্ধকার সময় তো আমাদের প্রজন্ম সত্যিই দেখেনি। প্রচণ্ড একটা হতাশা, ভয়, আতঙ্কের মাঝখানে আমি পড়ছিলাম রবীন্দ্রনাথের প্রবন্ধ সাহিত্য, হয়তো কিছু সান্ত্বনা, কিছু আশা পাওয়ার আশায়। তখন মনে পড়ছে তার ধর্ম নামক একটি প্রবন্ধে পেলাম এক অপূর্ব চিন্তার প্রকাশ। তাতে লিখছেন,
যে ব্যক্তি ও জাতি আপন শক্তি ও সম্পদকে একেবারেই অবিশ্বাস করিয়া জড়তা, দৈন্য ও অপমানের মধ্যে নির্জীব অসাড় হইয়া পড়িয়া আছে, তাহাকে যখন দুর্ভিক্ষ ও মারি, প্রবলের অবিচার আঘাতের পর আঘাতে অস্থিমজ্জায় কম্পান্বিত করিয়া তুলিবে, তখন তোমার দান সেই দুঃসহ অন্ধকারকে আমরা যেন সমস্ত জীবন সমর্পণ করিয়া সম্মান করি এবং তোমার সেই ভীষণ আবির্ভাবের সম্মুখে দাঁড়াইয়া যেন বলিতে পারি, রুদ্র ইয়ত্তে দক্ষিণং মুখং তেন মাং পাহি নিত্যম। আজ আমি বলতে পারি সেখান থেকেই আজকের অনুষ্ঠানের এই বিষয় ভাবনার বীজ বপন। অন্ধকার বা কালো, সেটু সময় শুধু নয়, এই কালো কনসেপ্টটি তার সৃষ্টিকর্মে কত যে বিচিত্র রূপে ধরা দিয়েছে তা আমাকে বড়ই বিস্মিত করে। শব্দার্থে সত্য অন্ধকার, কোনো বিশেষ সময়, প্রতীক্ষা, প্রিয় মিলনের প্রার্থিত আড়াল, মৃত্যুর কোল, রূপ বৈশিষ্ট্য, কতই না এই একটি বিষয়ের আঙ্গিক। এবং লক্ষণীয় বিষয়, প্রায় সব ক্ষেত্রেই এই কালো কিন্তু ইতিবাচক। কালো থেকে আলোর উত্তরণ নয়, সেই কালোতেই তিনি খুঁজছেন পরম শান্তি এবং সেভাবেই তিনি বলতে পারেন আমার আঁধার ভালো। আজ আমাদের নিবেদনের এই স্বল্প পরিসরে আমরা প্রয়াস করব তার মননের এই বিশেষ আঙ্গিকটিকে ছুঁয়ে যাবার। আমাদের আজকের নিবেদন অতল কালো স্নেহের মাঝে। কথা ছিল এক তরিতে কেবল তুমি আমি, যাব অকারণে ভেসে কেবল ভেসে। ত্রিভুবনে জানবে না কেউ আমরা তীর্থগামী, কোথায় যেতেছি কোন দেশে, সে কোন দেশে। কুলহারা সেই সমুদ্র মাঝখানে শোনাবো গান একলা তোমার কানে। ঢেউয়ের মতন ভাষা বাঁধন হারা আমার সেই রাগিনী শুনবে নীরব হেসে। আজও সময় হয়নি কি তার, কাজ কি আছে বাকি? ওগো ওই যে সন্ধ্যা নামে সাগর তীরে, মলিন আলোয় পাখা মেলে সিন্ধু পারের পাখি, আপন কুলায় মাঝে সবাই এলো ফিরে। কখন তুমি আসবে ঘাটের পরে, বাঁধনটুকু কেটে দেবার তরে। অস্তরবীর শেষ আলোটির মতো তরি নিশীথ মাঝে যাবে নিরুদ্দেশে। বেলা গেল তোমার পথ চেয়ে, বেলা গেল তোমার পথ চেয়ে, শূন্য ঘাটে একা আমি পার করিল, পার করিল, পার করিল, খেয়ার নেই। বেলা গেল তোমার পথ চেয়ে, বেলা গেল তোমার পথ চেয়ে। ভেঙে এলেম খেলার বাঁশি, চুকিয়ে এলেম কান্না
ভেঙে এলেম খেলার বাঁশি, চুকিয়ে এলেম কান্না হাসি। সন্ধ্যা বায়ে শ্রান্ত কায়ে ঘুমে নয়ন আসেছে, বেলা গেল তোমার পথ চেয়ে, বেলা গেল তোমার পথ চেয়ে। ও পারিতে ঘরে ঘরে সন্ধ্যা দীপ জ্বলিল রে, আরতির শঙ্খ বাজে সুদূর মন্দির পরে। ও পারিতে ঘরে ঘরে সন্ধ্যা দীপ জ্বলিল রে, আরতির শঙ্খ বাজে সুদূর মন্দির পরে। এসো এসো শ্রান্তি হারা, এসো শান্তি সুক্তি ভরা। এসো এসো শ্রান্তি হারা, এসো শান্তি সুক্তি ভরা। এসো এসো তুমি এসো, এসো তোমার তরিবে, বেলা গেল তোমার পথ চেয়ে, বেলা গেল তোমার পথ চেয়ে। শূন্য ঘাটে একা আমি পার করে লও, পার করে লও, পার করে লও খেয়ার নেই। বেলা গেল তোমার পথ চেয়ে, বেলা গেল তোমার পথ চেয়ে। মুদিত আলোর কমল কলিকাটিরে রেখেছে সন্ধ্যা আধার পর্ণপুটে। উতরিবে যবে নবপ্রভাতের তীরে, তরুণ কমল আপনে উঠিবে ফুটে। উদয়াচলের সে তীর্থপথে আমি চলেছি একলা সন্ধ্যার অনুগামী। দিনান্ত মোর দিগন্তে পড়ে লুটে।
সেই প্রভাতের স্নিগ্ধ সুদূর গন্ধ আধার বাহিয়া রহিয়া রহিয়া আসে। আকাশে যে গান ঘুমাইছে নিস্পন্দ, তারাদ্বীপগুলি কাঁপেছে তাহারি শ্বাসে। অন্ধকারের বিপুল গভীর আশা, অন্ধকারের ধ্যান নিমগ্ন ভাষা, বাণী খুঁজে ফিরে আমার চিত্তাকাশে। জীবনের পথ দিনের প্রান্তে এসে নিশীথের পানে গহনে হয়েছে হারা। অঙ্গুলি তুলি তারাগুলি অনিমেষে মাভই বলিয়া নীরবে দিতেছে সারা। ম্লান দিবসের শেষের কুসুম তুলে একুল হইতে নবজীবনের কুলে চলেছি আমার যাত্রা করিতে সারা। হেমর সন্ধ্যা যাহা কিছু ছিল সাথে, রাখিনু তোমার অঞ্চল তলে ঢাকি। আধারের সাথে তোমার করুণ হাতে বাঁধিয়া দিলাম আমার হাতের রাখি। কত যে প্রাতের আশা ও রাতের গীতি, কত যে সুখের স্মৃতি ও দুঃখের প্রীতি বিদায় বেলায় আজিও রহিল বাকি। যা কিছু পেয়েছি, যাহা কিছু গেল চুকে, চলিতে চলিতে পিছে যা রহিল পড়ে। যে মনি দুলিল, যে ব্যথা বিঁধিল বুকে, ছায়া হয়ে যাহা মিলায় দিগন্তরে। জীবনের ধন কিছুই যাবে না ফেলা, ধুলায় তাদের যত হোক অবহেলা, পূর্ণের পদপরশ তাদের পরে। কুল থেকে মোর গানের তরি দিলেম খুলে, সাগর মাঝে ভাসিয়ে দিলেম পাল্টি তুলে। কুল থেকে মোর গানের তরি দিলেম খুলে, সাগর মাঝে ভাসিয়ে দিলেম পাল্টি তুলে। কুল থেকে যেখানে ওই কোকিল ডাকে ছায়া তলে, সেখানে নয় যেখানে ওই গ্রামের বধূ আসে জলে, সেখানে নয় যেখানে ওই কোকিল ডাকে ছায়া তলে, সেখানে নয় যেখানে ওই গ্রামের বধূ আসে জলে, সেখানে নয় যেখানে নীল মরণ লীলা উঠছে দুলে, সেখানে মোর গানের তরি দিলেম খুলে। সাগর মাঝে ভাসিয়ে দিলেম পাল্টি তুলে। কুল থেকে মোর এবার বিনা তোমায় আমায় আমরা একা, অন্ধকারে নাই বা কারে গেল দেখা। এবার বিনা তোমায় আমায় আমরা একা, অন্ধকারে
কাঁদে গেল দেখা কুঞ্জবনের শাখা হতে যে ফুল তোলে সে ফুল এ নয় বাতায়নের লতা হতে যে ফুল দোলে সে ফুল এ নয় দিশাহারা আকাশ ভরা সুরের ফুলে সেই দিকে মোর গানের তরি দিলেম খুলে সাগর মাঝে ভাসিয়ে দিলেম পাল্টি তুলে কুল থেকে মোর এ অন্ধকার ডুবাও তোমার অতল অন্ধকারে, ওহে অন্ধকারের স্বামী। এসো নিবিড়, এসো গভীর, এসো জীবন পারে, আমার চিত্তে এসো নামি। এ দেহ মন মিলায়ে যাক, হইয়া যাক হারা, ওহে অন্ধকারের স্বামী। বাসনা মোর, বিকৃতি মোর, আমার ইচ্ছাধারা ওই চরণে যাক থামি। নির্বাসনে বাধা আছি দুর্বাসনার ডোরে, ওহে অন্ধকারের স্বামী। সব বাঁধনে তোমার সাথে বন্দি করো মোরে, ওহে আমি বাঁধন কামি। আমার প্রিয়, আমার শ্রেয়, আমার হে পরম, ওহে অন্ধকারের স্বামী। সকল ঝরে, সকল ভরে আসুক সে চরম, ওগো মরুক না এই আমি। এ অন্ধকার ডুবাও তোমার অতল অন্ধকারে, ওহে অন্ধকারের স্বামী। জলে আলো আমার জলে আলো অন্ধকারে দাও না সারা কি তাই বারে বারে আমার জলে আলো আমার জলে আলো অন্ধকারে দাও না সারা কি তাই বারে বারে আমার জলে আলো। তোমার বাঁশি আমার বাজে বুকে কঠিন দুঃখে গভীর সুখে যে জানে না পথ কাঁদাও তারে দাও না সারা কি তাই বারে বারে আমার জলে আলো। যে রই রাতের আকাশ পানে মন যে কি চায় তা মনি জানে আমার মনি জানে। যে রই রাতের আকাশ পানে মন যে কি চায় তা মনি জানে
আমার মনি জানে। আশা জাগে, আশা জাগে কেন অকারণে আমার মনে, ক্ষণে ক্ষণে ব্যথার টানে তোমায় আনবে দ্বারে। দাও না, দাও না সাড়া কি তাই বারে বারে, আমার জলে নিয়ালো, আমার জলে নিয়ালো অন্ধকারে। দাও না, দাও না সাড়া কি তাই বারে বারে, আমার জলে নিয়ালো। রোজই থাকে সমস্ত দিন কাজ, আর চারদিকে লোকজন। রোজই মনে হয় সেদিনকার কাজে, সেদিনকার আলাপে, সেদিনকার সব কথা দিনের শেষে বুঝি একেবারে শেষ করে দেওয়া হয়। ভিতরে কোন কথাটি যে বাকি রয়ে গেল তা বুঝে নেবার সময় পাওয়া যায় না। আজ সকালবেলা মেঘের স্তবকে স্তবকে আকাশের বুক ভরে উঠেছে। আজও সমস্ত দিনের কাজ আছে সামনে, আর লোক আছে চারদিকে। কিন্তু আজ মনে হচ্ছে ভিতরে যা কিছু আছে বাইরে তা সমস্ত শেষ করে দেওয়া যায় না। মানুষ সমুদ্র পার হলো, পর্বত ডিঙিয়ে গেল, পাতালপুরীতে শীত কেটে মণি মানিক চুরি করে আনলে, কিন্তু একজনের অন্তরের কথা আরেকজনকে চুকিয়ে দিয়ে ফেলা এই কিছুতেই পারলে না। আজ মেঘলা দিনের সকালে সেই আমার বন্দি কথাটাই মনের মধ্যে পাখা ঝাপটে মরছে। ভিতরের মানুষ বলছে, আমার চিরদিনের সেই আরেকজনটি কোথায়, যে আমার হৃদয়ের শ্রাবণ মেঘকে ফতুর করে তার সকল বৃষ্টি কেড়ে নেবে। আজ মেঘলা দিনের সকালে শুনতে পাচ্ছি সেই ভিতরের কথাটা কেবলই বন্ধ দরজার শিকল নাড়ছে। ভাবছি কি করি, কি আছে যার ডাকে কাজের বেড়া ডিঙিয়ে এখনই আমার বাণী সুরের প্রদীপ হাতে বিশ্বের অভিসারে বেরিয়ে পড়বে। কে আছে যার চোখের একটি ইশারায় আমার সব ছড়ানো ব্যথা এক মুহূর্তে এক আনন্দে গাঁথা হবে, এক আলোতে জ্বলে উঠবে। আমার কাছে ঠিক সুরটি লাগিয়ে চাইতে পারে যে, আমি তাকেই কেবল দিতে পারি। সেই আমার সর্বনেশে ভিখারি রাস্তার কোন মোড়ে। আমার ভিতর মহলের ব্যথা আজ গেরুয়া বসন পড়েছে, পথে বাহির হতে চায়। সকল কাজের বাহিরের পথে, যে পথ একটি মাত্র সরল তারের একতারার মতো, কোন মনের মানুষের চলায় চলায় বাজছে। অনেক কথা বলেছিলে, কবে তোমার কানে কানে, কত নিষিদ্ধ অন্ধকারে, কত গোপন গানে গানে অনেক কথা বলেছিলে। সে কি তোমার মনে আছে, তাই শুধাতে এলেম কাছে। সে কি তোমার মনে আছে, তাই শুধাতে এলেম কাছে। রাতের বুকের মাঝে তারা মিলিয়ে
আছে সকলখানে, কত নিষিদ্ধ অন্ধকারে, কত গোপন গানে গানে অনেক কথা বলেছিলে। ঘুম ভেঙে তাই শুনি যবে দীপ নেবা মোর বাতায়নে, স্বপ্নে পাওয়া বাদল হাওয়া ছুটে আসে ক্ষণে ক্ষণে। ঘুম ভেঙে তাই শুনি যবে বৃষ্টি ধারার ঝড়ো ঝড়ে ঝাউ বাগানে, মরু মরে ভিজে মাটির গন্ধে হঠাৎ সেই কথা সব মনে আনে, কত নিষিদ্ধ অন্ধকারে, কত গোপন গানে গানে অনেক কথা বলেছিলে। কবে তোমার কানে কানে কত নিষিদ্ধ অন্ধকারে, কত গোপন গানে গানে অনেক কথা বলেছিলে। তুমি বাহির থেকে দিলে বিষম তাড়া, তুমি বাহির থেকে দিলে বিষম তাড়া, তুমি বাহির থেকে তাই ভয়ে ঘোরায় দিক বিদিকে, শেষে অন্তরে পাই সাড়া, শেষে অন্তরে পাই সাড়া। তুমি বাহির থেকে দিলে বিষম তাড়া, তুমি বাহির থেকে যখন হারাই বন্ধু ঘরের তালা, যখন অন্ধ নয়ন শ্রবণ কালা, হারাই বন্ধু ঘরের তালা, যখন অন্ধ নয়ন শ্রবণ কালা, তখন অন্ধকারে লুকিয়ে দাঁড়ে, অন্ধকারে লুকিয়ে দাঁড়ে শিকলে দাও নাড়া। তুমি বাহির থেকে দিলে বিষম তাড়া, তুমি বাহির থেকে যত দুঃখ আমার দুঃস্বপ্নে, সে যে ঘুমের ঘোরে আসে মনে, যত দুঃখ আমার দুঃস্বপ্নে, সে যে ঘুমের ঘোরে আসে মনে। ঠেলা দিয়ে মায়ার আবেশ করো গো দেশ ছাড়া, আমি আপন মনের মারে মরি,
শেষে 10 জনারে দোষী করি, আপন মনের মারে মরি। শেষে 10 জনারে দোষী করি, আমি চোখ বুজে পথ পাইনে বলে, চোখ বুজে পথ পাইনে বলে কেঁদে ভাষাই পাড়া। তুমি বাহির থেকে দিলে বিষম তাড়া, তুমি বাহির থেকে। তাই ভয়ে ঘোরায় দিক বিদিকে, শেষে অন্তরে পাই সাড়া, শেষে অন্তরে পাই সাড়া। তুমি বাহির থেকে দিলে বিষম তাড়া, তুমি বাহির থেকে। জয় হোক মহারাজ, আপনি তো আমাকে ছাড়তেই চান না, কিন্তু কোথা থেকে আগুন ছুটির পরোয়ানা নিয়ে হাজির, কিন্তু না বলে যাই কি করে, তাই হুকুম নিতে এলুম। কদিন কাটলো কেমন? সুখে কেটেছে, কোনো ভাবনা ছিল না। এসব তারই লুকোচুরি খেলা। ভেবেছিলে গারদে লুকোবে, ধরতে পারবো না, কিন্তু ধরেছি, চেপে ধরেছি। তারপর খুব হাসি, খুব গান, বড় আনন্দে গেছে। আমার গারদ ভাইকে মনে থাকবে। ওরে শিকল, তোমায় অঙ্গে ধরে দিয়েছি ঝংকার, তুমি আনন্দে ভাই রেখেছিলে ভেঙে অহংকার। তোমায় নিয়ে করে খেলা, সুখে দুঃখে কাটলো বেলা, অঙ্গ বেড়ি দিলে বেড়ি বিনা দামের অলংকার। তোমার পরে করিনে রোষ, দোষ থাকে তো আমারই দোষ। ভয় যদি রয় আপন মনে, তোমায় দেখি ভয়ঙ্কর। অন্ধকারে সারা রাতি ছিলে আমার খেলার সাথী, সেই দয়াটি সুরি তোমায় করি নমস্কার। বলো কি বৈরাগী, গারদে তোমার এত আনন্দ কিসের? মহারাজ, রাজ্যে তোমার যেমন আনন্দ তেমনই আনন্দ, অভাব কিসের? তোমাকে সুখ দিতে পারেন আর আমাকে পারেন না। এখন তুমি যাবে কোথায়? রাস্তায়। বৈরাগী, আমার এক একবার মনে হয় তোমার ওই রাস্তাই ভালো, আমার এই রাজ্যটা কিছু না। মহারাজ, রাজ্যটাও তো রাস্তা, চলতে পারলেই হলো। ওটাকে যে পথ বলে জানে সেই তো পথিক, আমরা কোথায় লাগি? তাহলে অনুমতি যদি হয় তো এবারকার মতো বেরিয়ে পড়ি। পবিত্রা নাটকের যে গানটি শোনালাম ও যে অংশটি এখনই পাঠ করলে, এতে কিন্তু এই অন্ধকার এক রূপক। এই অন্ধকার বা এই বেড়ি ভাঙা, এটা সবটাই হচ্ছে সেই আমার আপন আধার আমার আঁখিরে দেয় ফাঁকি। এই কালো বা এই অন্ধকার বাইরে নেই, এ আছে নিজের অন্তরে। একদম, একদমই তাই। সেই অন্ধকারকে জয় করবার সংকল্পই আমরা দেখতে পাই রবীন্দ্রনাথের আরও বহু নাট্যসাহিত্যে, তাই না? একদম তাই। আবার দেখো, এই কালো সম্পূর্ণ এক অন্য আঙ্গিকে ধরা দিয়েছে তাকে, যেখানে পাই প্রকৃতির সঙ্গে মানব মনের এক নিবিড় যোগ। তার মাঝবয়স থেকে শেষ বয়স পর্যন্ত রচিত তার গান কবিতায় বারবার এসেছে কালো মাটির প্রসঙ্গ। যদিও বহু চর্চিত, তবুও তার প্রিয় বাড়ি শ্যামলীর প্রসঙ্গ হয়তো এখানে অপ্রাসঙ্গিক হবে না। একদম। রানীচন্দ্র লিখছেন তার গুরুদেব বইতে, গুরুদেব বললেন, এবারে যে বাড়ি করব তাতে মেঝে থাকবে সব সমান, ঘরে চৌকাঠ বলেও কিছু থাকবে না, সিঁড়িও নয়, পথ আর ঘরের তফাতই কিছু বোঝা যাবে না, পথ আপনি এসে ঢুকবে ঘরে। আমি তো বেশি কিছু চাই নে, একখানা শুধু কালো মাটির ঘর, আর দুদিন পরে এই মাটিতেই তো মিশব, সম্বন্ধটা এখন থেকেই ঘনিষ্ঠ করে রাখি। সে বছর জন্মদিনে গুরুদেব গৃহপ্রবেশ করলেন, বললেন, শ্যামল মাটির বাড়ি, এ আমার শ্যামলী,
আমার শেষ আশ্রয়। একখানা কাগজে লিখে রেখেছিলেন পেন্সিল দিয়ে, আমার শেষ বেলাকার ঘরখানি বানিয়ে রেখে যাব মাটিতে, নাম দেব তার শ্যামলী। সেই মাটিতে গাঁথব আমার শেষ বাড়ির ভিত, যার মধ্যে সব বেদনার বিস্মৃতি, সব কলঙ্কের মার্জনা। শালবনের ওই আঁচল বেপে যেদিন হাওয়া উঠত ক্ষেপে ফাগুন বেলার বিপুল ব্যাকুলতায়, যেদিন দিকে দিগন্তরে লাগত পুলক কি মন্তরে কচি পাতার প্রথম কলকথায়, সেদিন মনে হতো কেন ওই ভাষারই বাণী যেন লুকিয়ে আছে হৃদয় কুঞ্জ ছায়ে। তাই অমনি নবীন রাগে কিশলয়ের সাড়া লাগে শিউরে ওঠা আমার সারা গায়ে। আবার যেদিন আশ্বিনেতে নদীর ধারে ফসল খেতে সূর্য ওঠার রাঙা রঙিন বেলায়, নীল আকাশের কুলে কুলে সবুজ সাগর উঠত দুলে কচি ধানের খামখেয়ালি খেলায়, সেদিন আমার হতো মনে ওই সবুজের নিমন্ত্রণে যেন আমার প্রাণের আছে দাবি। তাই তো হিয়া ছুটে পালায় যেতে তারি যজ্ঞশালায়, কোন ভুলে হায় হারিয়েছিল চাবি। কার কথা এই আকাশ বেয়ে ফেলে আমার হৃদয়ে ছেয়ে, বলে দিনে বলে গভীর রাতে, যে জননীর কোলের পরে জন্মেছিলি মর্ত ঘরে, প্রাণ ভরা তোর যাহার বেদনাতে, তাহার বক্ষ হতে তোরে কে এনেছে হরণ করে, ঘিরে তোরে রাখে নানান পাকে। বাঁধন ছেঁড়া তোর সে নারী সইবে না এই ছাড়াছাড়ি, ফিরে ফিরে চাইবে আপন মাকে। শুনে আমি ভাবি মনে এই ব্যথা এই অকারণে প্রাণের মাঝে তাই তো ঠেকে ফাঁকা। তাই বাজে কার করুণ সুরে গেছিস দূরে অনেক দূরে, কি যেন তাই চোখের পরে ঢাকা। তাই এতদিন সকলখানে কিসের অভাব জাগে প্রাণে, ভালো করে পাইনি তাহা বুঝে। ফিরেছি তাই নানা মতে নানান হাটে নানান পথে, হারালো খোল কেবল খুঁজে খুঁজে। আজকে খবর পেলেম খাঁটি, মা আমার এই শ্যামল মাটি, অন্নে ভরা শোভার নিকেতন। অভ্রভেদী মন্দিরে তার বেদি আছে প্রাণ দেবতার, ফুল দিয়ে তার নিত্য আরাধন। এইখানে তার অঙ্ক মাঝে প্রভাত রবির শঙ্খ বাজে, আলোর ধারায় গানের ধারা মেশে। এইখানে সে পূজার কালে সন্ধ্যারতির প্রদীপ জালে, শান্ত মনে ক্লান্ত দিনের শেষে। হেথা হতে গেলেম দূরে, কোথা যে ইট কাঠের পুরে, বেড়া ঘেরা বিষম নির্বাসনে। তৃপ্তি যে নাই কেবল নেশা, ঠেলা ঠেলি নাই তো মেশা, আবর্জনা জমে উপার্জনে। যন্ত্র যাতায় পরাণ কাঁদায়, ফিরি ধনের গোলক ধাঁধায়, শূন্যতারে সাজাই নানা সাজে। পথ বেড়ে যায় ঘুরে ঘুরে, লক্ষ্য কোথায় পালায় দূরে, কাজ ফলে না অবকাশের মাঝে। যাই ফিরে যাই মাটির বুকে, যাই চলে যাই মুক্তি সুখে, ইটের শিকল দি ফেলে দি টুটে,
আজ ধরণী আপন হাতে অন্ন দিলেন আমার পাতে, ফল দিয়েছেন সাজিয়ে পত্রপুটে। আজকে মাঠের ঘাসে ঘাসে নিঃশ্বাসে মোর খবর আসে, কোথায় আছে বিশ্বজনের প্রাণ। ছয় ঋতু ধায় আকাশ তলায়, তার সাথে আর আমার চলায় আজ হতে না রইল ব্যবধান। যে দূতগুলি গগন পারের আমার ঘরের রুদ্ধ দ্বারের বাইরে দিয়েই ফিরে ফিরে যায়, আজ হয়েছে খোলাখুলি তাদের সাথে কোলাকুলি, মাঠের ধারে পথতরুর ছায়। কি ভুল ভুলেছিলাম আহা, সবচেয়ে যা নিকট তাহা সুদূর হয়েছিল এতদিন। কাছে কে আজ পেলেম কাছে, চারদিকে এই যে ঘর আছে তার দিকে আজ ফিরল উদাসীন। এই যে কালো মাটির বাসা, শ্যামল সুখের ধরা, এইখানেতে আধার আলো স্বপন মাঝে চরা। এই যে কালো মাটির বাসা, শ্যামল সুখের ধরা। এরি গোপন হৃদয় পরে ব্যথার স্বর্গ বিরাজ করে। এরি গোপন হৃদয় পরে ব্যথার স্বর্গ বিরাজ করে। দুঃখে দুঃখে আলো করা, এই যে কালো মাটির বাসা, শ্যামল সুখের ধরা। বিরোহী তোর সেইখানে যে একলা বসে থাকে, হৃদয় তাহার ক্ষণে ক্ষণে নামটি তোমার ডাকে। বিরোহী তোর সেইখানে যে একলা বসে থাকে, হৃদয় তাহার ক্ষণে ক্ষণে নামটি তোমার ডাকে। দুঃখে যখন মিলন হবে, আনন্দ লোক মিলবে তবে। দুঃখে যখন মিলন হবে, আনন্দ লোক মিলবে তবে। সুধায় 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 ভরা, এই যে কালো মাটির বাসা, শ্যামল সুখের ধরা। এইখানেতে আধার আলো স্বপন মাঝে চরা। এই যে কালো মাটির বাসা, শ্যামল সুখের ধরা। কবির লেখনীতে বারবার এই কালোর উল্লেখ এসেছে পরম শেষের অন্বেষণ রূপে।
অনুষ্ঠানের এই পর্বে এসে অনুভব করি মৃত্যু তার রচনায় করাল নয়, তা যেন এক পরম স্নেহের কোল। অতল কালো স্নেহের মাঝে ডুবিয়ে আমায় স্নিগ্ধ করো। मरन रे तू ममा श्याम समान। मरन रे तू ममा श्याम समान। मेघवर्ण तुझ मेघ जटाजुट रक्त कमल कर रक्तयधर पुट। मेघवर्ण तुझ मेघ जटाजुट रक्त कमल कर रक्तयधर पुट। ताप विमोचन करुण कोर तव मृत्यु अमृत करे दान। तुहु मम श्याम समान। मरण रे श्याम तोहारी नाम, चिर बिसरल जब निरदय माधव। तुहु न भई विमोहि बाम, आकुल राधा रिझयति जर जर। झरई नयन दौ अनुखन झर झर। तुहु मम माधव तुहु मम दूसर। तुहु मम ताप घुचाओ। मरन तू आओ अरे आओ। भुज पाशे तव लह संबोधई। आखि पात मझु देह तुरोधई। भुज पाशे तव लह संबोधई। आखि पात मझु देह तुरोधई। कोरयु पर तुझ रोदई रोदई। नीद भरब सब देह। तू नहीं बिसरबी तू नहीं छोड़बी। राधा हृदय तू कबहु न तोड़बी। हिया हिया राखबी अनुदिन अनुखन। अतुलन तुहारा लेह। दूर संगे तुहु बांशी बजावसी। अनुखन डाकसी अनुखन डाकसी। राधा राधा राधा। दिवस फुरावल अब हूँ मजाओ अब। विरह ताप तब अब हूँ घुचाओ अब। कुंज बाट पर अब हूँ मधाव अब। सब कछु टूटैब बाधा। गगन सघन अवतिमिर मगन भव। तड़ित चकित अति घोर मेघरव। गगन सघन अवतिमिर मगन भव। तड़ित चकित अति घोर मेघरव। शाल ताल तरु
सभय तव धसव पंथ विजन अति घोर। एकली जाओ अब तुझ अभिसारे, जाक पिया तुहु की भय ताहारे। भय बाधा सब अभय मूरति धरी, पंथ दिखाओ अब मोर। भानु भने ऐ राधा छिए छिए चंचल चित तोहारी। भानु भने ऐ राधा छिए छिए चंचल चित तोहारी। जीवन बल्लभ मरण अधिका सो, अब तू देख बिचारी। मरण रे तुहु मम श्याम समान, मेघ वर्ण तुझ मेघ जटाजुट। रक्त कमल कर रक्त अधर पुट, ताप विमोचन करुण कोर तव। मृत्यु अमृत करे दान, तुहु मम श्याम समान। मरण रे तू मम श्याम समान। তোমার কাছে মিথ্যা বলবো না রাজা, আমি আরেকজনের মালা গলায় পড়েছি। ও মালাও যে আমার, নইলে সে পাবে কোথা থেকে? সে আমার ঘর থেকে চুরি করে এনেছে। কিন্তু এই যে তারই হাতের দেওয়া, তবু তো ত্যাগ করতে পারলুম না। যখন চারদিকে আগুন আমার কাছে এগিয়ে এলো, তখন একবার মনে করলুম ওই মালাটা আগুনে ফেলে দিই, কিন্তু পারলুম না। আমার পাপিষ্ঠ মন বললে ওই হার গলায় নিয়ে পুড়ে মরব। আমি তোমাকে বাইরে দেখব বলে পতঙ্গের মতো এ কোন আগুনে ঝাঁপ দিলুম। আমিও মরিনে, আগুনও নেবে না। এ কি জ্বালা! তোমার স্বাদ তো মিটেছে, আমাকে তো আজ দেখে নিলে। আমি কি তোমাকে এমন সর্বনাশের মধ্যে দেখতে চেয়েছিলুম? কি দেখলুম জানি নে, কিন্তু বুকের মধ্যে এখনো কাঁপছে। কেমন দেখলে রানী? ভয়ানক, ভয়ানক, সে ভয়ানক। সে আমার স্মরণ করতেও ভয় হয়। কালো, কালো, তুমি কালো। আমি কেবল মুহূর্তের জন্য চেয়েছিলাম। তোমার মুখের উপর আগুনের আভা লেগেছিল। আমার মনে হলো ধূমকেতু যে আকাশে উঠেছে, সেই আকাশের মতো তুমি কালো। তখনই চোখ বুজে ফেললুম, আর চাইতে পারলুম না। ঝড়ের মেঘের মতো কালো, কুল শূন্য সমুদ্রের মতো কালো, তারই তুফানের উপরে সন্ধ্যার রক্তিমা। সুদর্শনা, আমি তো তোমাকে পূর্বেই বলেছি, যে লোক আগে থাকতে প্রস্তুত না হয়েছে, সে যখন হঠাৎ দেখে আমাকে সইতে পারে না, আমাকে বিপদ বলে মনে করে, আমার কাছ থেকে ঊর্ধ্বশ্বাসে পালাতে চায়। এমন কতবার দেখেছি। সেই জন্যে সেই দুঃখ থেকে বাঁচিয়ে ক্রমে ক্রমে তোমার কাছে পরিচয় দিতে চেয়েছিলাম, কিন্তু পাপ এসে সমস্ত ভেঙে দিলে। এখন আর যে তোমার সঙ্গে তেমন করে পরিচয় হতে পারবে তা মনে করতেও পারিনি। হবে রানী, হবে। যে কালো দেখে আজ তোমার বুক কেঁপে গেছে, সেই কালোতেই একদিন তোমার হৃদয় স্নিগ্ধ হয়ে যাবে। নইলে আমার ভালোবাসা কিসের?
আমি রূপে তোমায় ভোলাবো না, আমি রূপে তোমায় ভোলাবো না, ভালোবাসায় ভোলাবো আমি, হাত দিয়ে দ্বার খুলবো না গো, গান দিয়ে দ্বার খোলাবো, রূপে তোমায় ভোলাবো না। ভরাবো না ভূষণ ভারে, সাজাবো না ফুলে হারে, ভরাবো না ভূষণ ভারে, সাজাবো না ফুলে হারে, প্রেমকে আমার মালা করে, প্রেমকে আমার মালা করে, গলায় তোমার দোলাবো, রূপে তোমায় ভোলাবো না। জানবে না কেউ কোন তুফানে তরঙ্গ দল নাচবে প্রাণে, জানবে না কেউ কোন তুফানে তরঙ্গ দল নাচবে প্রাণে, চাঁদের মতো অলো টানে, চাঁদের মতো অলো টানে, জোয়ারে ঢেউ তুলাবো, রূপে তোমায় ভোলাবো না, ভালোবাসায় ভোলাবো আমি, হাত দিয়ে দ্বার খুলবো না গো, গান দিয়ে দ্বার খোলাবো।
রূপে তোমায় ভোলাবো না। আমি এখন সময় করেছি, তোমার এবার সময় কখন হবে? সাঁঝের প্রদীপ সাজিয়ে ধরেছি, শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে? নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা, তরি আমার বেঁধে এলেম ঘাটে। পথে পথে ছেড়েছি সব খোঁজা, কেনা বেচা নানান হাটে হাটে। সন্ধ্যাবেলায় যে মল্লিকা ফুটে, গন্ধ তারে কুঞ্জে উঠে জাগি। ভরেছি জুঁই পদ্ম পাতার পুটে, তোমার করপদ্ম দলের লাগি। রেখেছি আজ শান্ত শীতল করে, অঙ্গন মোর চন্দন সৌরভে। সেরেছি কাজ সারাটা দিন ধরে, তোমার এবার সময় কখন হবে? আজিকে চাঁদ উঠবে প্রথম রাতে, নদীর পারে নারিকেলের বনে। দেবালয়ের বিজন আঙিনাতে পড়বে আলো গাছের ছায়াসনে। দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে, আসবে জোয়ার সঙ্গে তারি ছুটে। বাঁধা তরি ঢেউয়ের দোলা লেগে, ঘাটের পরে মরবে মাথা কোটে। জোয়ার যখন মিশিয়ে যাবে কূলে, থমথমিয়ে আসবে যখন জল। বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে, চন্দ্র যখন নামবে অস্তাচল। শিথিল তনু তোমার ছোঁয়া ঘুমে, চরণ তলে পড়বে লুটে তবে। বসে আছি শয়ন পাতি ভূমে, তোমার এবার সময় হবে কবে? আজি বিজন ঘরে নিশীথ রাতে, আসবে যদি শূন্য হাতে। আমি তাইতে কি ভয় মানি, জানি জানি বন্ধু জানি, তোমার আছে তো হাতখানি। আজি বিজন ঘরে চাওয়া পাওয়ার পথে পথে দিন কেটেছে। কোনো মতে চাওয়া পাওয়ার পথে পথে দিন কেটেছে। কোনো মতে এখন সময় হলো তোমার কাছে, আপনাকে দিয়ানি। জানি জানি বন্ধু জানি, তোমার আছে তো হাতখানি। আজি বিজন ঘরে আধার থাকুক
তোমার পরশ থাকুক আমার হৃদয় ভরা, আধার থাকুক দিকে দিকে আকাশ অন্ধকারা, তোমার পরশ থাকুক আমার হৃদয় ভরা। জীবন দোলায় দুলে দুলে আপনারে ছিলেম ভুলে, এখন জীবন মরণ দুদিক দিয়ে নেবে আমায় টানি। জানি জানি বন্ধু জানি, তোমার আছে তো হাতখানি, আজি বিজন ঘরে। কাল খানিক রাত্রে জলের শব্দে আমার ঘুম ভেঙে গেল। নদীর মধ্যে হঠাৎ একটা তুমুল কল্লোল এবং প্রবল চঞ্চলতা উপস্থিত হয়েছে। বোধহয় অকস্মাৎ একটা নতুন জলের স্রোত এসে পড়েছে। রোজই প্রায় এই রকম ব্যাপার ঘটছে। বসে আছি হঠাৎ দেখতে পাই নদী ছলছল কলকল করে জেগে উঠেছে, আর সব শুদ্ধ খুব একটা ধুমধাম পড়ে গেছে। বোটের তক্তার উপর পা রাখলে বেশ স্পষ্ট বোঝা যায় তার নিচ দিয়ে কত রকমের বিচিত্র শক্তি অবিশ্রাম চলছে। খানিকটা কাঁপছে, খানিকটা টলছে, খানিকটা ফুলছে, খানিকটা আছাড় খেয়ে পড়ছে। ঠিক যেন আমি সমস্ত নদীর নারীর স্পন্দন অনুভব করছি। কাল অর্ধেক রাত্রে হঠাৎ একটা চঞ্চল উচ্ছ্বাস এসে নারীর নৃত্য অত্যন্ত বেড়ে উঠেছিল। আমি অনেকক্ষণ জানলার ধারে বেঞ্চের উপর বসে রইলুম। খুব একরকম ঝাপসা আলো ছিল, তাতে করে সমস্ত উতলা নদীকে আরও যেন পাগলের মতো দেখাচ্ছিল। আকাশে মাঝে মাঝে মেঘ, একটা খুব জলজলে মস্ত তারার ছায়া দীর্ঘতর হয়ে জলের মধ্যে অনেক দূর পর্যন্ত একটা জ্বালাময় বিদ্ধ বেদনার মতো থরথর করে কাঁপছিল। নদীর দুই তীর অস্পষ্ট আলোকে এবং গাঢ় নিদ্রায় আচ্ছন্ন অচেতন। মাঝখান দিয়ে একটা নিদ্রাহীন উন্মত্ত অধীরতা ভরপুর বেগে একেবারে নিরুদ্দেশ হয়ে চলেছে। অর্ধেক রাত্রে ওই রকম দৃশ্যের মধ্যে জেগে উঠে বসে থাকলে আপনাকে এবং জগৎকে কি এক নূতন রকমের মনে হয়। দিনের বেলাকার লোকসংসর্গের জগৎটা মিথ্যা হয়ে যায়। আবার আজ সকালে উঠে আমার সেই গভীর রাত্রের জগৎ স্বপ্নের মতো দূরবর্তী এবং লঘু হয়ে গেছে। মানুষের পক্ষে দুটোই সত্য, অথচ দুটোই বিষম স্বতন্ত্র। আমার মনে হয় দিনের জগৎটা ইউরোপীয় সঙ্গীত, সুরে বেসুরে খণ্ডে অংশে মিলে একটা গতিশীল প্রকাণ্ড হারমোনির জটলা। আর রাত্রের জগৎটা আমাদের ভারতবর্ষীয় সঙ্গীত, একটি বিশুদ্ধ করুণ গম্ভীর অমিশ্র রাগিনী। দুটোই আমাদের বিচলিত করে, অথচ দুটোই পরস্পর বিরোধী। কি করা যাবে? প্রকৃতির গোড়ায় একটা দ্বিধা, একটা বিরোধ আছে। রাজা এবং রানীর মধ্যে সমস্ত বিভক্ত। দিন এবং রাত্রি বিচিত্র এবং অখণ্ড, পরিব্যক্ত এবং অনাদি। আমরা ভারতবর্ষীয়রা সেই রাত্রির রাজত্বে থাকি। আমরা অখণ্ড অনাদির দ্বারা অভিভূত। আমাদের নির্জন
এককের গান, ইউরোপের স্বজন লোকালয়ের সঙ্গীত। আমাদের গানে শ্রোতাকে মনুষ্যের প্রতি দিনের সুখ দুঃখের সীমা থেকে বের করে নিয়ে নিখিলের মূলে যে একটি সঙ্গীহীন বৈরাগ্যের দেশ আছে সেইখানে নিয়ে যায়। আর ইউরোপের সঙ্গীত মনুষ্যের সুখ দুঃখের অনন্ত উত্থান পতনের মধ্যে বিচিত্রভাবে নৃত্য করিয়ে নিয়ে চলে। তুমি একলা ঘরে বসে বসে কি সুর বাজালে প্রভু আমার জীবনে। তুমি একলা ঘরে বসে বসে কি সুর বাজালে, তোমার পরশুরতন গেথে গেথে আমায় সাজালে। তুমি আমায় সাজালে প্রভু গভীর গোপনে। তুমি একলা ঘরে বসে বসে কি সুর বাজালে। দিনের আলোর আড়াল টানি কোথায় ছিলে নাহি জানি। দিনের আলোর আড়াল টানি কোথায় ছিলে নাহি জানি। অস্তুরবীর তোরণ হতে চরণ বাড়ালে, আমার রাতের স্বপনে। তুমি একলা ঘরে বসে বসে কি সুর বাজালে। আমার হিয়ায় হিয়ায় বাজে আকুল আধার যামিনী, সে যে তোমার বাঁশরি। আমি শুনি তোমার আকাশ পারে তারার রাগিনী। আমি শুনি তোমার আকাশ পারে তারার রাগিনী। আমার সকল পাশুরি, আমার সকল পাশুরি। কানে আসে আশার বাণী, খোলা পাবো দুয়ার খানি। রাতের শেষে শিশির ধোয়া প্রথম সকালে, তোমার করুণ কিরণে। তুমি একলা ঘরে বসে বসে কি সুর বাজালে।
হেথায় তিনি কোল পেতেছেন আমাদের এই ঘরে। আসনটি তার সাজিয়ে দে ভাই মনের মতো করে। গান গেয়ে আনন্দ মনে ঝাঁটিয়ে দে সব ধুলা, যত্ন করে দূর করে দে আবর্জনাগুলা। জল ছিটিয়ে ফুলগুলি রাখ সাজিখানি ভরে। আসনটি তার সাজিয়ে দে ভাই মনের মতো করে। দিন রজনী আছেন তিনি আমাদের এই ঘরে। সকাল বেলায় তাঁরই হাসি আলোক ঢেলে পড়ে। যেমনই ভোরে জেগে উঠে নয়ন মেলে চাই, খুশি হয়ে আছেন চেয়ে দেখতে মোরা পাই। তাঁরই মুখের প্রসন্নতায় সমস্ত ঘর ভরে। সকাল বেলায় তাঁরই হাসি আলোক ঢেলে পড়ে। একলা তিনি বসে থাকেন আমাদের এই ঘরে। আমরা যখন অন্য কোথাও চলি কাজের তরে, দ্বারের কাছে তিনি মোদের এগিয়ে দিয়ে যান। মনের সুখে ধাইরে পথে আনন্দে গাই গান। দিনের শেষে ফিরি যখন নানা কাজের পরে, দেখি তিনি একলা বসে আমাদের এই ঘরে। তিনি জেগে বসে থাকেন আমাদের এই ঘরে। আমরা যখন অচেতনে ঘুমাই শয্যা পড়ে, জগতে কেউ দেখতে না পায় লুকানো তাঁর বাতি। আঁচল দিয়ে আড়াল করে জ্বালান সারা রাতি। ঘুমের মধ্যে স্বপন কতই আনাগোনা করে, অন্ধকারে হাসেন তিনি আমাদের এই ঘরে। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়। সারা পথের ক্লান্তি আমার, সারা দিনের তৃষা কেমন করে মেটাবো যে খুঁজে না পাই দিশা। সারা পথের ক্লান্তি আমার, সারা দিনের তৃষা কেমন করে মেটাবো যে খুঁজে না পাই দিশা। এ আধার যে পূর্ণ তোমায় সেই কথা বলিও। মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও। শুধু তোমার বাণী নয় গো
হে বন্ধু হে প্রিয়। হৃদয় আমার চায় যে দিতে, কেবল নিতে নয়। বয়ে বয়ে বেড়ায় সে তার যা কিছু সঞ্চয়। হৃদয় আমার চায় যে দিতে, কেবল নিতে নয়। বয়ে বয়ে বেড়ায় সে তার যা কিছু সঞ্চয়। হাতখানি ওই বাড়িয়ে আনো, দাও গো আমার হাতে। ভুরব তারে ধরব তারে, রাখবো তারে সাথে। হাতখানি ওই বাড়িয়ে আনো, দাও গো আমার হাতে। ধরব তারে ভরব তারে, রাখবো তারে সাথে। একলা পথের চলা আমার করব রমণীয়। মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়। মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়। অন্ধকারের বিপুল গভীর আশা, অন্ধকারের ধ্যান নিমগ্ন ভাষা, বাণী খুঁজে ফিরে আমার চিত্তাকাশে। আজ আমাদের এই দ্বৈত নিবেদনে কালোর এই গভীর ভাষা যে পরম অনুভূতি মনে বয়ে আনে, তাকেই আমরা শুধু ছোঁয়ার চেষ্টা করলাম। এটাই শেষ বলার কথা। এই আধার যে পূর্ণ তোমায়, সেই কথা বলিও। এখানে যে কথাটি বলার, যে অরূপকে আমরা রূপ দিতে চেষ্টা করলাম, সেটি রবীন্দ্রনাথের রচনার বহুমাত্রিকতা। ঠিক যে জন্য তার প্রয়াণের ৮০ বছর পরেও তিনি আমাদের রোজকার যাপনে এত প্রাসঙ্গিক। সেজন্যই আমাদের আজকের নিবেদন যদি আপনাদের ভাবনাকে একটু হলেও নাড়া দিতে পেরে থাকে, সেটিই হবে আমাদের এই অনুভবের, এই উচ্চারণের সার্থকতা। এবং আরও বলার, আমরা যেভাবে ভেবেছি সেটি এই বিষয়টিতে একমাত্র আঙ্গিক নয়, এটিতে নিজস্ব পার্সপেক্টিভের অনেকটাই পরিসর থাকে। এই বিষয়টি আমাদের গহন মননে আরও নাড়া দিক, এই ভাবনা নিয়ে আমরা এগিয়ে চলব আমাদের শেষ নিবেদনে। এবং আরেকটি বলার কথা, আপনারা সবাই এসেছেন, আমার কণ্ঠটি একেবারেই আমার সঙ্গে সহযোগিতা করেনি, সেজন্য আমি ক্ষমা প্রার্থী।
উদয়াস্ত দুই তটে অবিচ্ছিন্ন আসন তোমার, নিগুড় সুন্দর অন্ধকার। প্রভাত আলোকোচ্ছটা শুভ্রতব আদি শঙ্খধ্বনি চিত্তের কন্দরে মোর বেজেছিল। একদা যেমনি নতুন চেয়েছি আঁখি তুলে, সে তব সংকেত মন্ত্রধ্বনি আছে। হে মৌনি মহান, কর্মের তরঙ্গে মোর স্বপ্ন উৎস হতে মোর গান উঠেছে ব্যাকুলি। নিস্তব্ধের সে আহ্বানে বাহিয়া জীবন যাত্রা মম, সিন্ধুগামী তরঙ্গিনী সম। এতকাল চলেছিনু তোমারই সুদূর অভিসারে, বঙ্কিম জটিল পথে সুখে দুঃখে বন্ধুর সংসারে, অনির্দেশ অলক্ষ্যের পানে। কভু পথতরু ছায়ে খেলাঘর করেছি রচনা, শেষ না হইতে খেলা চলিয়া এসেছি অন্যমনা অশেষের টানে। আজি মোর ক্লান্তি ঘেরি দিবসের অন্তিম প্রহর, গোধূলির ছায়ায় ধূসর। হে গম্ভীর, আসিয়াছি তোমার সোনার সিংহদ্বারে, যেখানে দিনান্ত রবি আপন চরম নমস্কারে তোমার চরণে নত হল। যেথা রিক্ত নিঃস্ব দিবা প্রাচীন ভিক্ষুর জীর্ণ বেশে, নূতন প্রাণের লাগি তোমার প্রাঙ্গণ তলে এসে বলে, দ্বার খোলো। দিনের আড়ালে থেকে কি চেয়েছি পাইনি উদ্দেশ, আজ সে সন্ধান হোক শেষ। হে চিরনির্মল, তব শান্তি দিয়ে স্পর্শ করো চোখ, দৃষ্টির সম্মুখে মম এইবার নির্বারিত হোক আঁধারের আলোক ভাণ্ডার। নিয়ে যাও সেইখানে নিঃশব্দের গূঢ় গুহা হতে, যেখানে বিশ্বের কণ্ঠে নিঃস্বরিছে চিরন্তন স্রোতে সঙ্গীত তোমার। দিনের সংগ্রহ হতে আজি কোন অর্ঘ্য নিয়ে যাই তোমার মন্দিরে, ভাবি তাই। কত না শ্রেষ্ঠীর হাতে পেয়েছি কীর্তির পুরস্কার, সযত্নে এসেছি বহে সেই সব রত্ন অলঙ্কার, ফিরিয়াছি দেশ হতে দেশে। শেষে আজ চেয়ে দেখি, যবে মোর যাত্রা হলো সারা, দিনের আলোর সাথে ম্লান হয়ে এসেছে তাহারা তব দ্বারে এসে। রাত্রির নিকষে হায় কত সোনা হয়ে যায় মিছে, সে বোঝা ফেলিয়া যাব পিছে। কিছু বাকি আছে তবু, প্রাতে মোর যাত্রা সহচরী অকারণে দিয়েছিল মোর হাতে মাধবী মঞ্জুরি, আজও তাহা অম্লান বিরাজে। শিশিরের ছোঁয়া যেন এখনো রয়েছে তার গায়ে, এ জন্মের সেই দান রেখে দেব তোমার থালায় নক্ষত্রের মাঝে। হে নিত্য নবীন, কবে তোমারই গোপন কক্ষ হতে পাড়ি দিল ওই ফুল আলোতে। সুপ্তি হতে জেগে দেখি বসন্তে, একদা রাত্রি শেষে অরুণ কিরণ সাথে এ মাধুরী আসিয়াছে ভেসে হৃদয়ের বিজন পুলিনে। দিবসের ধুলা এরে কিছুতে পারেনি কারিবারে, সেই সব নিজ দান বহিয়া আনিনু তব দ্বারে, তুমি লও চিনে। হে চরম, এরই গন্ধে তোমারই আনন্দ এলো মিশে, বুঝেও তখন বুঝিনি সে যে তব লিপি বর্ণে বর্ণে লেখা ছিল এরই পাতে পাতে। তাই নিয়ে গোপনে সে এসেছিল তোমারে চিনাতে। কিছু যেন জেনেছি আভাসে, আজিকে সন্ধ্যায় যবে সব শব্দ হলো অবসান, আমার ধ্যান হতে জাগিয়া উঠিছে এরই গান
তোমার আকাশে। আধার এলো বলে তাই তো ঘরে উঠলো আলো জ্বলে। আধার এলো বলে তাই তো ঘরে উঠলো আলো জ্বলে। আধার ভুলেছিলেম দিনে রাতে নিলেম চিনে জেনেছি কার লীলা আমার বক্ষ দোলার দোলে দোলে। আধার এলো বলে তাই তো ঘরে উঠলো আলো জ্বলে। আধার ঘুম হারা মোর বনে বিহঙ্গ গান জাগলো ক্ষণে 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 ক্ষণে। ঘুম হারা মোর বনে বিহঙ্গ গান জাগলো ক্ষণে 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 ক্ষণে। যখন সকল শব্দ হয়েছে নিস্তব্ধ বসন্ত বাই মোরে জাগায় পল্লব কল্লোলে কল্লোলে। আধার এলো বলে তাই তো ঘরে উঠলো আলো জ্বলে। আধার এলো বলে তাই তো ঘরে উঠলো আলো জ্বলে। আধার